Hello class 4 students, welcome back to your Moolam Health class and wishing you a very good morning. So in the previous class we just start a story Health If You Can, okay, and we ended up the story with she would be able to cross the road before the traffic started again, and so he stopped herself. Okay, now in this class start list of the story we will discuss. Okay, now open your book, open at page number 11. So what happened to the next? There was a school nearby. The school had just over. Many children came out of the school running, laughing, talking, shouting. All were happy. They are going back home to their parents. Nobody had paid any consideration to the poor lady. The anxiousness of the poor lady could be seen through her wrinkled face. She was scared to think what happened if the bus or even the cycle would have hit her. There was nobody to take care of her. At last, a boy named Raju came out of the school. He was laughing and talking with his pals. Okay, do you know what the meaning of pals? Pals means close friends. Okay, to kache bondhu or classmates. So, tumra bolte paro shopparti tadike bola hoy pals. But immediately he noticed the anxious gray-haired lady. He calls, excuse me. Himself from his pulse and stood alongside her. With a smile, he asked softly to her, "Grandma, do you want to cross the road?" She nodded her head in approval. Then Raju held her basket in one hand and held her aged hand on his another arm. See, Raju, one handed. সেই ওল্ড ওম্যানের বাস্কেটটা নিয়েছে এবং এক হাতে সেই ওল্ড ওম্যানকে ধরেছে, হ্যান্ডটা ধরেছে. ওকে, সো হি ওয়াজ থ্যাঙ্কফুল টু গড দ্যাট হি গট দ্য চান্স টু হেল্প এনি নিডি পারসন. আফটার ক্রসিং দ্য রোড দ্য ওল্ড লেডি পুট হার হ্যান্ড অন রাজুস হেড অ্যান্ড গেভ হিম এ লটস অফ ব্লেসিংস. দেন রাজু গেভ বাস্কেট টু হার and ran back to his companions and said she must be somebody's mother or grandmother. She is old and has become weak and slow. I hope some fellow will help my parents also when they are old and I am away for my job. So children, helping needy people in one of the best way to serve God. Helping other people makes God happy and it makes us happy too. So we should always look for opportunity to help people. And help if you can at home, you can help your mother, at school you can help your teachers and classmates. You should always look for way to help people. So কি বললো তাহলে গল্পটা, ওই যে বৃদ্ধ মহিলা দাঁড়িয়ে ছিল, রোড ক্রস করতে পারছিল না, তখন তিনি কি করলেন, তিনি কি দেখলেন যে কাছে সেখানে একটা স্কুল ছিল, স্কুলে স্কুল ওভার হয়েছে, স্কুল ছুটি হয়েছে, সবাই বাচ্চারা বেরিয়ে, তোমরা যেমন স্কুল ছুটি হলে হই হই করতে করতে বাড়ি যাও, তারাও সেরকম হই হই করতে করতে বেরিয়ে আসছে, বাড়ি যাচ্ছে তাদের প্যারেন্টসদের সাথে। তাদের মধ্যে একজন বাচ্চা ছিল, তার নাম ছিল রাজু। সে কিন্তু ওই বৃদ্ধাকে নোটিস করেছিল, তখন সে কি করলো, তার বন্ধুদের কাছ থেকে এসে বৃদ্ধাকে সাহায্য করার জন্য এগিয়ে এলো। এগিয়ে এসে সে বৃদ্ধার হাত ধরে তার বাস্কেটটা নিয়ে তাকে রোড ক্রস করিয়ে দিল। তো বৃদ্ধা কি করলেন, তখন তাকে অনেক ব্লেসিংস দিলেন, ওকে অনেক আশীর্বাদ করলেন। রাজু ভাবলো যে এই যে বৃদ্ধাকে আমি সাহায্য করলাম, এটার জন্য আমি ভগবানের কাছে কৃতজ্ঞ, যে ভগবান আমাকে একটা চান্স দিয়েছে হেল্প করা। সেটাও ভাবলো যে বৃদ্ধা নিশ্চয়ই কারোর মা, কারোর গ্র্যান্ডমাদার, কারোর ঠাকুমা, তো আমি যেমন হেল্প করলাম, আমিও আশা করবো যখন আমি বড় হবো আমারও প্যারেন্টস
আমার মাকে কেউ হেল্প করবে এইভাবে। তো তোমরা কি জানো যে সব সময় অপরকে সাহায্য করতে হয় সমস্ত কাজে? ইফ ইউ হেল্প আদার্স ইউ ফিল দেম হ্যাপি, তুমি যদি অপরকে সাহায্য করো তাহলে সেও খুশি হয় বা তোমারও নিজের একটা, তুমি নিজেও মনে মনে খুশি হবে, তোমার একটা স্যাটিসফ্যাকশন আসে। তো এইভাবে অপরকে সাহায্য করা মানে কিন্তু ভগবানকে সাহায্য করা, ভগবানের সেবা করা, ঠিক আছে? তো তুমি যতটা পারবে সবাইকে সাহায্য করবে। তুমি বাড়িতে তোমার প্যারেন্টস, গ্র্যান্ড প্যারেন্টস, আঙ্কেল আন্টিদেরও সাহায্য করতে পারো, তবে বাড়ির কাজে তুমি স্কুলে টিচারদেরকেও হেল্প করতে পারো, তোমার ক্লাসমেটসদেরও হেল্প করতে পারো। সো অলওয়েজ হেল্প আদার্স, আর যাদের হেল্প দরকার তাদেরকে তো অবশ্যই আমাদের হেল্প করা উচিত। ওকে, সো দ্যাটস অল ইন দ্য স্টোরি, অ্যান্ড দ্য মোরাল অফ দ্য স্টোরি ইজ হেল্প নিডি পিপল সেলফলেসলি। কোনো স্বার্থ ছাড়া সবাইকে হেল্প করতে শিখবে, এটা নয় যে আমি তার থেকে কিছু পেলাম না আমি কেন তাকে সাহায্য করবো, এরকম মেন্টালিটি কখনোই তোমরা নিয়ে আসবে না। কোনো স্বার্থ ছাড়াই সবাইকে সাহায্য করবে। সো রিড দিস স্টোরি ভেরি কেয়ারফুলি অ্যাট ইউর হোম অ্যান্ড দেন অ্যান্ড রিড অলসো দ্য লেস রিমেম্বার পার্ট, ওকে, অ্যান্ড দেন সলভ দ্য এক্সারসাইজ পার্ট, টিক দ্য কারেক্ট অ্যান্সার, দিস ইজ রিমেইন অ্যাজ ইউর পিডব্লিউ, ওকে, মাইন্ড ইট, দিস ইজ রিমেইন অ্যাজ ইউর পিডব্লিউ at page number 12, you can do it in your book, tumra book e chaile eta korte paro, okay? So in the next class amra ki korbo, onno ekta story start korbo, okay? So that's all for today, stay safe, have a nice day.